হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি একটি নতুন ডায়াগ্রামের মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে হাউ টু মেক ট্রান্সফরমার লেস পাওয়ার সাপ্লাই ওয়্যারিং ডায়াগ্রাম তৈরি করা হয়। চলুন দেখে নিই। 0.33 ইউএফ 400 ভোল্ট ইউএফ অর্থাৎ মাইক্রোফ্যারাড রেজিস্টর বৈদ্যুতিক সার্কিট এর বিদ্যুৎ প্রবাহ নিয়ন্ত্রণ করে। 10 UF 400 ভোল্ট UF অর্থাৎ মাইক্রোফ্যারাড ডায়োড 1N 407 গুণ 4 পিস এটি পাওয়ার ইলেকট্রিক ডিভাইস হিসেবে ব্যবহার করা হয়। 2 LED স্ট্রিং পজিটিভ লাইন ডায়োডে কানেকশন দেওয়া হলো, নেগেটিভ লাইন ডায়োডে কানেকশন দেওয়া হলো। নেগেটিভ লাইন ডায়োড থেকে 10 UF এ কানেকশন দেওয়া হলো। 10 UF থেকে নেগেটিভ লাইন ডায়োডের অপর একটি টার্মিনালে কানেকশন দেওয়া হলো। 220 ভোল্ট এসি ইনপুট আউটপুট লাইন রেজিস্টর ও 0.33 UF এ কানেকশন দেওয়া হলো। আউটপুট লাইন রেজিস্টর ও 0.33 UF থেকে ডায়োডে কানেকশন দেওয়া হলো। আউটপুট লাইন একইভাবে ডায়োডে কানেকশন দেওয়া হলো। এই ডায়াগ্রামটি পুরোপুরি সম্পূর্ণ হয়েছে। এভাবে আপনারা আপনাদের বাসাবাড়িতে তৈরি করতে পারবেন। ধন্যবাদ।